হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম করছি নতুন একটা ভিডিওতে। আর রয়েছি একটা বাউন্ডারি ওয়ালের মাঝে। আর বন্ধুরা দেখো, শুরুতেই কিন্তু দেখে ফেলেছি আজকের কালেক্টিং বাস্কেটকে, যা চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক অনেক টয় ভেহিকেল। আর বন্ধুরা এখানে থাকা সবগুলো টয় ভেহিকেলকে আমি কালেক্ট করে নিয়ে যাব আমার এই কালেক্টিং বাস্কেটে। তো প্রথমে কালেক্ট করে নিয়েছি একটা দেশি টয়কে, আর এটা হচ্ছে একটা সিএনজি অটো রিক্সা। মেটাল এবং প্লাস্টিকের কম্বিনেশনে গড়া এই সিএনজি অটো রিক্সার সামনের দিকটাতে ট্রান্সপারেন্ট প্লাস্টিক দিয়ে গ্লাসের একটা ভাইব দেওয়ার চেষ্টা। তো রেখে দিচ্ছি আমার বাস্কেটে। ওয়াও দেখো, এর পরে রয়েছে একটা কনস্ট্রাকশন ভেহিকেল টয়, একটা কনক্রিট মিক্সার ট্রাক। এই ট্যাঙ্কে কিন্তু কনক্রিটগুলোকে মিক্সিং করা হয়ে থাকে। তো বন্ধুরা এরপরে আমি কিন্তু দেখে ফেলেছি একটা কালারফুল মোটর বাইককে, আর এটা হচ্ছে একটা স্কুটার মোটর বাইক। এরপরে রয়েছে একটা পপুলার ভেহিকেল, একটা ম্যাককুইন কার। রেড কালারের চমৎকার দেখতে এই ম্যাককুইন কারের ঠিক উপরের দিকটাতে রয়েছে একটা লাইটের অপশন। আর বন্ধুরা এই ভেহিকেলটার হুইলগুলোকে জুড়ে দেওয়া কিন্তু বেশ স্যাটিসফাইং একটা ব্যাপার। একটা পপুলার টয়কে রেখে এরপরে এই ড্রেনের পাশে দেখে ফেলেছি একটা পুলিশ ভেহিকেলকে। ওয়াও গাইস দেখো, চমৎকার দেখতে একটা পুলিশ ভেহিকেল, যার উপরে রয়েছে লাল নীল সাইরেন বাতি। সামনের দিকটাতে রয়েছে অডির একটা লোগো। আর বন্ধুরা এবার কিন্তু এই ভেহিকেলটার ডোরগুলোকে আমি ওপেন করার ট্রাই করে যাচ্ছি। আর খুব সহজে ডোরগুলোকে ওপেন করার পরে রেখে দিলাম বাস্কেটে। আর এবার কিন্তু কালেক্ট করে নিচ্ছি একটা ওয়েল ফিলিং ট্যাঙ্ক ট্রাক। ওয়াও গাইস দেখো, মিডিয়াম সাইজের একটা চাইনিজ প্রোডাক্ট, যা রয়েছে 6 চাকা। আর বন্ধুরা এর মধ্যে ওয়েল এবং ওয়াটারগুলোকে ক্যারিং করে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া হয়ে থাকে। আর বন্ধুরা এরপরে এখানে কিন্তু দেখে ফেলেছি একটা পেট্রোল টয় কার, যার নিচের দিকটাতে ব্যাটারি পুশ করে এই সুইচটাকে অন করে দিলেই চমৎকার দেখতে এই পেট্রোল কারটা চলতে শুরু করে দেয়। আর বন্ধুরা দেখো, এর পিছনের দিকটাতে রয়েছে আলাদাভাবে জুড়ে থাকা একটা হুইল। তো এটাকে রাখার পরে ড্রেনের পাশে থাকা আরও একটা ভেহিকেল, আর এই ভেহিকেলটা হচ্ছে একটা ন্যানো সাইজের পুলিশ কার। আর বন্ধুরা দেখো, এই ভেহিকেলটার গায়ে রয়েছে ইমার্জেন্সি নাম্বার 911। আর বন্ধুরা এর সামনের দিকে এবং পিছনের দিকটাতে বেশ কয়েকটা লাইটের অপশন রয়েছে। তো গাইস এরপরে আমি কিন্তু একসাথে দেখে ফেলেছি দুইটা ভেহিকেল। এর মধ্যে রয়েছে বেশ ফানি মডেলের একটা কাভার্ড ভ্যান, ফানি দেখতে, এর চাকাগুলো ফানি দেখতে, এর টোটাল বিল কোয়ালিটি। আর বন্ধুরা এরপরে রয়েছে একটা সিটি ক্লিনিং গার্বেজ ট্রাক। আর বন্ধুরা এই ভেহিকেলটার পিছনের দিকে ডোরটাকে ওপেন করে ময়লাগুলোকে ক্যারিং করে নিয়ে যাওয়া হয় শহরের বাইরে একটা ময়লা স্তূপের ধারে। তো বন্ধুরা এই সকল ভেহিকেলকে নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। আর এবার কিন্তু দেখে ফেলেছি একটা টয় স্কুল বাস। ওয়াও গাইস দেখো, একেবারে রিয়েলিস্টিক দেখতে প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা বাস ভেহিকেলকে। এই ভেহিকেলে চড়েই বাচ্চারা চলে যায় স্কুলে। আর এটাকে রেখে আমি চলে যাচ্ছি নেক্সট টয়ের কাছে। আর বন্ধুরা দেখো, এখানে কিন্তু রয়েছে একসাথে থাকা দুইটা ভেহিকেল। এর মধ্যে রয়েছে একটা ফ্যাক্টরি টয়, একটা ফকলিফট। এর মাধ্যমে ফ্যাক্টরি মালামালগুলোকে এক স্থান থেকে অন্য স্থানে সরানো হয়ে থাকে। তো বন্ধুরা দেখে নাও, এই বাস্কেটের পাশেই আমি কিন্তু দেখে ফেলেছি একটা ডাবল ডেকার বাসকে, যার গায়ে চমৎকারভাবে প্রিন্ট করা রয়েছে বেশ কিছু ডিজাইন। পুরোপুরি মেটাল দিয়ে তৈরি করা এই ভেহিকেলটাকে রেখে এবার কিন্তু কালেক্ট করে নিচ্ছে আরও একটা ট্রাক ভেহিকেলকে। আর এটা হচ্ছে একটা ডাম্প ট্রাক। এর মধ্যে স্টোন এবং স্যান্ডগুলোকে ক্যারিং করে চলে যাওয়া হয় একটা কনস্ট্রাকশন সাইডে। আর এটাকে রেখে এবার কিন্তু এখানে থাকা একটা এয়ার ভেহিকেল, একটা মেক 29 এয়ার জেট যুদ্ধ বিমান টয়কে আমি কালেক্ট করে নিয়েছি আর রেখে দিলাম বাস্কেটে। আর এরপরে রয়েছে বেশ চমৎকার দেখতে একটা স্পোর্টস কার। এর গায়ে কিন্তু রয়েছে বেশ কিছু ব্র্যান্ডিং সাইন। তো বন্ধুরা এটাকে রাখার পরে এবার আমি কালেক্ট করে নিচ্ছি একটা পপুলার ভেহিকেল সিএনজি অটো রিক্সাকে। আর এটা রয়েছে গ্রিন ইয়েলো কম্বিনেশন 3 চাকার। এই দেশি ভেহিকেলটাকে রাখার পরে এবার রয়েছে একটা মেটাল দিয়ে তৈরি করা বাস ভেহিকেল। ওয়াও গাইস দেখো, এটা হচ্ছে একটা লন্ডন বেসিং ডাবল ডেকার বাস। লন্ডনের বেশ কিছু ফ্ল্যাগ কিন্তু রয়েছে এই ভেহিকেলটার গায়ে, যার সাথে রয়েছে অনেক অনেক চমৎকার ডিজাইন। এবার কিন্তু আমি দেখে ফেলেছি আরো একটা ভেহিকেল টয়কে, আর এটা হচ্ছে একটা বারবিকিউ ভ্যান। এর মধ্যে বারবিকিউ মেক করে বিভিন্ন জায়গায় সেল করা হয়ে থাকে। চমৎকার ডিজাইন, চমৎকার ভেহিকেল। আর এবার কিন্তু এই ভেহিকেলটার ডোরগুলোকে আমি ওপেন করার ট্রাই করে যাচ্ছি। খুব সহজে ডোরগুলোকে ওপেন করার পরে রেখে দিলাম বাস্কেটে। আর এরপরে খোঁজার ট্রাই করে যাচ্ছি আরও কিছু ভেহিকেল। এর মধ্যেই আমি কিন্তু দেখে ফেলেছি একেবারে চিপেস্ট প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা এয়ার ভেহিকেল, হলুদ রঙের একটা টয় এয়ারপ্লেন। তো বন্ধুরা এগিয়ে যাচ্ছি আর এবার কিন্তু খোঁজা ট্রাই করে যাব আমার বাকি ভেহিকেলগুলোকে। আর এর সাথে সাথে দেখে ফেলেছি একটা ডাবল ডেকার বাস,
ওয়াও গাইস, দেখো এখানে কিন্তু ঝুলে রয়েছে একটা কনস্ট্রাকশন মেশিন, বেশ ফানি একটা ক্রেন ট্রাক, যা রয়েছে বেশ কয়েকটা কালার কম্বিনেশন। তো এটাকে রাখার পরে আরও একটা ট্রাক ভেহিকেলকে আমি কিন্তু কালেক্ট করে নিচ্ছি। আর এটা হচ্ছে একটা স্যান্ড ক্যারিয়ার ডাম্প ট্রাক, এর মধ্যে স্যান্ড এবং স্টোনগুলোকে ক্যারিং করা হয়ে থাকে। তো বন্ধুরা, এরপরে এখানে রয়েছে বেশ কালারফুল একটা ভেহিকেল টয়, আর এটা হচ্ছে একটা রেসিং কার, যার পিছনে রয়েছে একটি স্পয়লার। যদিও এর গায়ে রয়েছে ট্যাক্সির অনেক অনেক স্টিকার, বাট এটা হচ্ছে একটা রেসিং কার। তো বন্ধুরা, এরপরেই উল্টে থাকা একটা ভেহিকেল টয়কে তুলে নিয়েছি, আর এটা হচ্ছে একটা ফেডেক্স কোম্পানির মাইক্রোবাস। ওয়ার্ল্ড ওয়াইড পপুলার এই মাইক্রোবাসকে রেখে এবার কিন্তু কালেক্ট করে নিচ্ছি আরও একটা বাস ভেহিকেলকে, আর এটা হচ্ছে একটা ট্যুরিস্ট টয় বাস। তো বন্ধুরা, এটাকে রেখে এবার কিন্তু দেখে ফেলেছি আজকে শেষ দুইটা ভেহিকেল। এর মধ্যে রয়েছে একটা পুলিশ ভেহিকেল, পুলিশ কার, আর শেষ ভেহিকেলটা হচ্ছে একটা কাভার্ড ভ্যান, যা রয়েছে হোয়াইট এবং গ্রিনের কম্বিনেশন। তো বন্ধুরা, অলরেডি দেখে নিয়েছো এই ভেহিকেলগুলোকে আমি একের পর এক কালেক্ট করেছি আর তোমাদের সাথে ইন্ট্রোডিউস করার ট্রাই করে গিয়েছি। তো এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আরও একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।